শুধু এতটুকুই বলবো জনগণের উদ্দেশ্যে যে অনেকেই লাভবার্ড পালতে চান বা অনেকেই লাভবার্ড নিয়ে একটা নেগেটিভ মন্তব্য করেন যে লাভবার্ড আসলে ডিম বাচ্চা করে না। এটার সাথে আমিও একমত একটা সেন্সে, যেটা হচ্ছে যখন ব্রিডিং পেয়ার আপনি কিনতে পারবেন না, যখন আপনি কম দামে লাভবার্ড খুঁজবেন বা কম দামে লাভবার্ড কিনতে যাবেন, তখন আসলে আপনি ব্রিডিং পেয়ার পাবেন না। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি চলে আসলাম বরিশালের চারমাথা থেকে একটু সামনে মুন্সির কোয়ার্টারের সামনে হচ্ছে এই সরকার হচ্ছে একুরিয়ামের দোকান এবং পাখির দোকান। তার পাশাপাশি হচ্ছে সুন্দর একটা সেট আপ আছে। আমরা এই সেট আপটা ঘুরে ঘুরে দেখবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন দর্শক। Subscribe to my channel and also press this bell icon. বড় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন? জি আল্লাহর রহমতে ভালো আছি। মোটে আপনার এখানে লাভবার্ড কত জোড়া আছে বড় ভাই? এই মুহূর্তে আমার ব্রিডিং সেট আপে 32 জোড়া লাভবার্ড আছে। আচ্ছা, আর কি কি পাখি আছে? এছাড়া কোনুর আছে, গোল্ডিয়ান ফিন্স আছে, তারপর কোনুর আছে, বেশ কয়েকটা প্রজাতির আছে, ককাটেল আছে। মূলত আমি লাভবার্ডের দিক থেকেই আমি বেশি নজর দিচ্ছি, লাভবার্ড আর কোনুরের সেক্টরটাতে। আচ্ছা, এই পাখিটা সহজে মরে না, এই পাখিটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো এবং বেশিরভাগ মানুষ এই জিনিসটার প্রতি খুব একটা ভীতু যে এই জিনিসটা তারা ব্রিড করতে পারে না। তো আমার টার্গেট যেটা মানুষ পারে না আমি ওইটা নিয়েই কাজ করবো ইনশাআল্লাহ। জি, আল্লাহ আপনাকে সফল করুক। জি বড় ভাই, জি আপনার এখানে কয়েকটা মিউটেশনের পাখি আছে লাভবার্ড? এখানে কম হলো 12 থেকে 14টা মিউটেশনের পাখি আছে। দর্শক জানতে পারলেন সরকারের কাছ থেকে, আমরা পর্যায়ক্রমে দেখবো ইনশাল্লাহ। এবং বড় ভাই, এখান থেকে তো বিক্রি করার পাখিও আছে? এখান থেকে আমি সহজে বিক্রি করতেছি না, তারপরও কিছু স্পেশাল লোক চলে আসে যে আমাকে দিতেই হবে, তখন সেখানে দুই এক জোড়া জি ইনশাল্লাহ। আর দোকানের সেটাপে যেগুলো আছে ওগুলো তো বিক্রির জন্য। দর্শক জানতে পারলেন। দর্শক আমরা এখন পরিচিত হবো পাখিগুলোর সঙ্গে। দর্শক দেখতে পাচ্ছিলেন যে এটা কি বড় ভাই? এটা হচ্ছে অফলাইন। এটা হচ্ছে অরেঞ্জ হেড অফলাইন। হ্যাঁ, অরেঞ্জ হেড অফলাইন। জি, এটার বয়স কতদিন এই প্লেটটা? এটা মিনিমাম 2 বছরের উপরে। 2 বছরের উপরে। বাচ্চাও আছে সাথে। দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাও আছে সঙ্গে, দুটো বাচ্চা আরও ডিম আছে, ডিম আছে। বড় ভাই, এইরকম একটা দাম কেমন রাখবেন আপনি? আসলে এখানে একটু মানুষের মধ্যে কনফিউশন থাকে যে মানুষ মনে করে যে লাভবার্ড মনে ব্রিডিং পেয়ারটা অনেক কমে পাওয়া যায়। আসলে বিষয়টা তা না। যেগুলো ব্রিডিং পেয়ার না সেগুলো 5-6 হাজার টাকা 7 হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু অরিজিনাল যেগুলো বাচ্চার পেয়ার এগুলো আসলে 10-এর নিচে কেউ সেল করে না। দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এখানে প্রত্যেকটা জোড়ার ভিতরেই ডিম বাচ্চা আছে। আমি গত নভেম্বর মাসের 1 তারিখ থেকে আমি ব্রিডিং সেটআপটা স্টার্ট করেছি। অলরেডি আমি এক ব্যাচ বাচ্চা বড় করেছি এবং দ্বিতীয় ব্যাচ এখন চলছে। আচ্ছা, এই মিউটেশনটার নাম কি বড় ভাই? এটা হচ্ছে ইউইং ফিশার। জি, ইউইং ফিশার। ইউইং গ্রিন ফিশার। জি, আচ্ছা এটা ইউইং এর ভিতরে একটা সিল্কি। দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। দর্শক এখানে দেখা যাচ্ছে একটা ব্লু মার্কস। এটা ব্লু মার্কস, এটাও ব্রিডিং পেয়ার। এরকম প্রচুর পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো ফিশার, এটাও ডিমে বসা আছে। এটাও ডিমে বসা আছে। দর্শক এটা হচ্ছে অফলাইন অরেঞ্জ ডিমে বসা আছে, অরেঞ্জ হেড অফলাইন। এখানে একজন অরেঞ্জ হেড অফলাইনের পাখি, খুবই সুন্দর, হেলদি এবং অ্যাক্টিভ পাখি। দর্শক দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এরকম প্রচুর পাখি আছে এই ফার্মে, আমি সেটআপটা ঘুরে ঘুরে দেখাবো। দর্শক এইরকম একজনের দাম কেমন আসবে বড় ভাই? এটা একটু অফলাইনের ভিতরে একটু ফিশারের ভিতরে একটু দামি, এটা 17 থেকে 18 হাজার টাকা দাম পড়ে। দর্শক জানতে পারলেন। আর এটা বড় ভাই? এটা আনুমানিক 9 থেকে 10 হাজার টাকার ভিতরে দাম পড়ে। আচ্ছা, এটা ব্লু ফিশার। জি, দেখতে পাচ্ছিলেন দর্শক, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই ব্লু ফিশারটা খুবই সুন্দর পেয়ার, খুবই চমৎকার। এই পেয়ারটার দাম কেমন হতে পারে বড় ভাই? 14 থেকে 15 হাজার টাকার ভিতরে। 14 থেকে 15 হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছিলেন এরকম প্রচুর ইয়েলো ফিশার আছে দর্শক এই ফার্মে। এই প্রজেক্টে ইয়েলো ফিশার অনেক আছে, দেখতে পাচ্ছিলেন, খুবই চমৎকার কালার। আর এটা কি বড় ভাই? এটাও ইয়েলো ফিশার। এটাও ইয়েলো ফিশার। এই যে ব্লু মাস্ক আর এক জোড়া আছে। দর্শক দেখতে পাচ্ছিলেন ব্লু মাস্ক, এখানে আরেকটা জোড়া, অনেক সুন্দর একটা জোড়া, খুবই সুন্দর একটা বন্ডিং পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া। এটার বয়স কতদিন হবে বড় ভাই? এটাও 1.5 বছরের উপরে। আচ্ছা, এটা কি ফার্স্ট টাইম ব্রিড না সেকেন্ড ব্রিড? না, এটা সেকেন্ড ব্রিড। আমার এখানেই সেকেন্ড ব্রিড। আচ্ছা, আপনার এখানে সেকেন্ড ব্রিড। এরকম জোড়ার কেমন মূল্য হতে পারে? 12 থেকে 13 হাজার টাকার ভিতরে আছে। 12 থেকে 13 হাজার। দর্শক দেখতে পাচ্ছিলেন, দেখানোর চেষ্টা করলাম। আর
ইয়েলো কালার আছে। এখানে খুব সুন্দর একটা পেয়ার আছে। এই পেয়ারটার দাম কেমন হতে পারে বড় ভাই? এটা 13 থেকে 14,000 টাকার ভিতরে। 13 থেকে 14,000 দর্শক দেখতে পাচ্ছিলেন। এটা হচ্ছে ইউইং। হ্যাঁ, এই জোড়ার দাম কেমন বড় ভাই? ইউইং এর দাম এটা 13 থেকে 14,000 টাকার ভিতরে। এখানেও একটা অফলাইনের পাখি আছে, রেড হেড, And খুবই also সুন্দর, press this bell খুবই icon. চমৎকার দেখতে পাচ্ছিলেন। বড় ভাই এরকম একটা পেয়ার দাম কিরকম? এরকম একটা পেয়ারের দাম 10,000 টাকা থেকে 11,500 টাকার ভিতরে। দর্শক জানতে পারলেন এগুলো একদম কনফার্ম পেয়ার এবং অ্যাক্টিভ। দর্শক এখানে একটা গ্রিন কুনুর দেখতে পাচ্ছিলেন। এই কুনুরটার এই পেয়ারটার দাম কেমন হতে পারে? এটা 19 থেকে 20,000 টাকা বর্তমান ভ্যালু। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনাপেল কুনুর, ডাবল রেড ফ্যাক্টরের। ডাবল রেড ফ্যাক্টর, খুবই সুন্দর, খুবই চমৎকার পাখি। এই পেয়ারটার দাম কেমন হতে পারে বড় ভাই? এটা ওইরকম 19-20,000 টাকার ভিতরে। 19-20-এর ভিতরে দর্শক দেখতে পাচ্ছিলেন। এই যে এখানে একটা জোড়া আছে, সেম দামের ভিতরে এটাও। দেখতে পাচ্ছেন দর্শক ইয়েলো ফিশার, এই ভিতরে ডিমও আছে। ডিম দিয়েছে দর্শক, ম্যাক্সিমামে ডিম দিয়ে দিচ্ছে ফার্মের পাখিগুলান। এখানে এক জোড়া ইয়েলো ফিশার আছে, ইয়েলো কলার আছে দর্শক। হ্যাঁ, ইয়েলো কালার। এই ইয়েলো কলার জোড়ার দাম কেমন হবে বড় ভাই? এটা 18,000 টাকা মিনিমাম। 18,000 টাকা মিনিমাম দর্শক দেখতে পাচ্ছিলেন, চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও খুব সুন্দর একটা পাখি, এটা অফলাইনের পাখি, এটা নন ব্রিঙ্গের। এইরকম এক জোড়ার দাম কেমন বড় ভাই? এটা 8 থেকে 9,000 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। প্রচুর পাখি আছে এই ফার্মে, সব লাভবার্ড। আমরা এই সম্পর্কে বিস্তারিত জানবো। দর্শক আমি শখ ভাইয়ের যে সেটআপটা আছে এটা আমি দেখানোর চেষ্টা করবো, সুন্দরভাবে আপনারা দেখবেন। ছোট্ট একটা জায়গার ভিতরে কীভাবে সেটআপটা করলেন বা এই পরিকল্পনাটা কীভাবে পেলেন আমরা জানবো। দর্শক আমি দেখানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সঙ্গে থাকবেন। এটাই মূলত সেটআপ। খুব ছোট্ট একটা ঘরের ভিতরে এই সেটআপটা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। একদম উপর পর্যন্ত দর্শক এই সেটআপটা, এবং এর উপরে তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা করা আছে, আমরা জেনে নেব। দর্শক এটাই মূলত শখ ভাইয়ের সেটআপ। এক জোড়া পকেটের পাখিও আছে দেখতে পাচ্ছিলেন। এই পকেটের পেয়ারটা কেমন দাম হবে শখ ভাই? এটা গ্রে ককটেল। হ্যাঁ, এটা মাস্টার পেয়ারগুলো 5.5 থেকে 6,000 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এক জোড়া আছে এখানে আমাদের ডিম করা আছে। দর্শক এখানে এক জোড়া পকেটেল আছে, এটা ডিমে আছে দেখতে পাচ্ছিলেন। একটা ঝর্ণা আর একটা হচ্ছে গ্রে, দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এখানে হচ্ছে প্রথম টার্গেট ছিল যে লাভবার্ডের আমি একটা সাইডে 24টা খাঁচা বসাবো। আমার এখানে টোটাল স্কোয়ার ফিট হচ্ছে বা মাত্র 90 স্কোয়ার ফিট। আচ্ছা, মাত্র 90 স্কোয়ার ফিট। এখান থেকে আপনার একটা সাইডে আমি লাভবার্ডের জন্য 24টা খাঁচা সেট করতে পারছি। এটা হচ্ছে আমাদের লোকাল চাইনিজ যে খাঁচাগুলো, একদম অরিজিনাল চাইনিজটা না, লোকাল চাইনিজ। তবে খাঁচাগুলোর মান অলমোস্ট চাইনিজের কাছাকাছি। আর এই পাশে আমি সেট করেছিলাম যে আমি আরও 24টা খাঁচা সেটা করেছিলাম যে ককাটেলের জন্য, কিন্তু পরবর্তীতে আমি ককাটেলের দিকে ঝোঁক কমাই দিয়ে আমি লাভবার্ড আর কোনোর দিকেই ঝোঁকটা বাড়াই দিয়েছি, যে কারণে আমার কোনোরও বেশ কিছু আছে, লাভবার্ড আছে। আর এগুলোও কিন্তু লোকাল চাইনিজ, মানে চাইনিজের আদলে আমাদের বাংলাদেশেই তৈরি। চাইনিজগুলোর খরচ অনেক বেশি, কিন্তু এটার খরচটা অনেকটাই মিনিমাম করে রাখা যায়। আর তারপরেও এই সেটআপটা করতে আমার মিনিমাম পাখি বাদে 70 বা 75,000 টাকা গেছে। শুধু এতটুকুই বলবো জনগণের উদ্দেশ্যে যে অনেকেই লাভবার্ড পালতে চান বা অনেকেই লাভবার্ড নিয়ে একটা নেগেটিভ মন্তব্য করেন যে লাভবার্ড আসলে ডিম বাচ্চা করে না। এটার সাথে আমিও একমত একটা সেন্সে, যেটা হচ্ছে যখন ব্রিডিং পেয়ার আপনি কিনতে পারবেন না, যখন আপনি কম দামে লাভবার্ড খুঁজবেন বা কম দামে লাভবার্ড কিনতে যাবেন, তখন আসলে আপনি ব্রিডিং পেয়ার পাবেন না। আর ব্রিডিং পেয়ার না পেলে আসলে সেই লাভবার্ড থেকে রেজাল্ট করা খুবই ডিফিকাল্ট। 99% টাইমেই রেজাল্ট পাবেন না। আর এক্ষেত্রে হচ্ছে আপনারা সবসময় টার্গেট নেবেন যে 2 টাকা বেশি খরচ হোক, কিন্তু আপনি জিনিসে ঠকবেন না। আপনি যদি 500 টাকা যদি বেশি মনে হয় সেটাও বলে গায়ে লাগবে না যদি আপনার লাভবার্ডটা 4টা বাচ্চা দেয়। পার পিস বাচ্চা আপনি 2,000 টাকা সেল করতে পারতেছেন, তো 4 পিস বাচ্চা আপনি 8,000 টাকা সেল করতে পারতেছেন। তাহলে আপনি কেন অ্যাডাল্ট পেয়ারটা 5,000 টাকার মধ্যে খুঁজবেন? এটা কি আসলেই বাস্তবতা না? আমার যদি 4টা বাচ্চা হয় কোনো একটা লাভবার্ডের, আমি যদি 8,000 টাকা সেল করতে পারি, আমি নিশ্চয়ই সেই মাস্টার পেয়ারটা 4,000 টাকায় সেল করবো না।
আমি 4,000 টাকায় ওই জোড়াই সেল করবো যে জোড়া আমার 2 বছরে আমাকে জীবনে কোনোদিন পারফরমেন্স দেয় নাই। তো আপনারা কেনার আগে ভেবে কিনবেন, এমন ভাববেন না কখনোই যে এইটা দিয়ে আমি শুরুতেই বড়লোক হয়ে যাব, আমি হাজার হাজার কোটি টাকা লাখ লাখ টাকা কামাই ফেলবো, এটা কখনোই পসিবল না। ভালোবাসা দিয়ে শুরু করেন, বাকি সাকসেস আল্লাহ অটোমেটিকলি দিয়ে দিন। নার্সিংয়ের কথা অনেক শুনেছি, আপনার কাছ থেকে শুনবো না, দয়া করে আপনার এই এখানকার যে অ্যাড্রেসটা সঠিকভাবে প্রপারলি যে ঠিকানাটা এটা একটু দয়া করে বলবেন। আচ্ছা, এখানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার হাতেম আলী কলেজ চৌমাথা, যেটা হচ্ছে আমাদের বরিশাল একটা সেন্ট্রালের ভিতরে। হাতেম আলী কলেজ আর বটতলার ঠিক মাঝখানে মনসুর কোয়ার্টার নামক একটা কোয়ার্টার আছে, এখানে বিখ্যাত। বরিশালের যে কোনো লোককে যদি বলেন যে মনসুর কোয়ার্টারের সামনে যাব, সে অটোমেটিকলি এখানে নিয়ে চলে আসবে। আর এই শোরুমটা হচ্ছে ঠিক মনসুর কোয়ার্টারের অপোজিট। আচ্ছা, আর যদি পাখি যদি কেউ দূর থেকে চেয়ে বসে যে এই জোড়া দিতেই হবে, আপনি কি দিতে পারবেন? ইনশাআল্লাহ চেষ্টা করবো, আপনার চেষ্টা করবো। জি, দয়া করে একটু আপনার ফোন নাম্বারটা বলতেন বড় ভাই। 01714337511। দর্শক যারা দেখছেন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।